একদিন প্রচণ্ড গরমে কৃষক একদম কাবু, ঘামছে, পানি ঝরছে, গড়গড় করে। সে ভাবে, আহা, ঠান্ডা জায়গা না পেলে আমি শেষ। সাথে সাথে একটা বিশাল ফ্রিজ খুলে সে ভেতরে গিয়ে আরামে বসে পড়ল। ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু হঠাৎ ফ্রিজের দরজা লক হয়ে গেল। কৃষক আটকে গেছে, ভয় পেয়ে দরজা ঠক ঠক করে বাজাচ্ছে, বাঁচাও বাঁচাও। তখন তার পোষা তোতা পাখি এলো। পাখি জাদুর ছড়ি ঘোরালো, আলো ঝলমল করে ফ্রিজের দরজা খুলে গেল। কৃষক খুশিতে হেসে উঠল, কিন্তু বাইরের গরম এত বেশি যে ফ্রিজ গলে পানি হয়ে গেল। কৃষক হতাশ হয়ে বসে পড়ল। আর তখনই কৃষক কাঁদতে লাগলো গড়গড় করে, কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।